ওয়েলকাম ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আগের দিন আমি আমার অ্যানিভার্সারির কিছু শাড়ি আনবক্স করেছিলাম, বাকি গিফটগুলো আনবক্স করব বলেছিলাম, তো সেগুলো আজকে আনবক্স করব। এখানে অনেক গিফট আছে, আরও কিছু গিফট তোলা আছে, আর যতটা পারি ততটা আনবক্স করব। তো সুন্দর করে র্যাপিং করা আমার খুলতে ইচ্ছা করে না, তো ছকছক করছে। তো প্রথমে এই বক্সটা খুলব। দারুণ দারুণ লাগছে এটা, বুদ্ধ, এটা দারুণ সুন্দর লাগছে। এটা আমার একটা দিদি দিয়েছে, দিদি জামাইবাবু। এত সুন্দর লাগছে, মানে সাজিয়ে রাখলে খুবই সুন্দর লাগবে, খুব সুন্দর হয়েছে এটা। তোমাদের কেমন লাগলো জানিও গিফটগুলো। আর এটা বেশ ভালো, এটা খুবই এর মধ্যে আছে গ্লাস, 6টা গ্লাসের সেট, সেম এই গ্লাসগুলোই আছে। এটা কে দিয়েছে আমি বলতে পারবো না, এটাও বেশ ভালো। আগে এইটা খুলে দেখি। সেম জিনিস 4টে, একটু আলাদা আলাদা হলে ভালো লাগতো। এর মধ্যে পার্টি আর একটা বল সেটের কভার আছে। না, এটার কালারটা একটু আলাদা, বাকি সবগুলো এটা গ্রিন কালার। আর 3টে পেয়েছি, এটা সেম। এটা বেশ সুন্দর, কিন্তু অনেক একই জিনিস। এবার খুলবো এটা। প্লেটের প্রিন্টটা খুব সুন্দর, এমনিতে এই প্লেটের প্রিন্টগুলো খুব সুন্দর থাকে, এটাও বেশ সুন্দর। এখানে আছে 4টে বাটি, বাটিটাও সেই সেম প্রিন্ট করা আছে, এটা প্লেটে আছে সেই সেম প্রিন্টটা। আরও একটা জিনিস আছে মনে হয়, ছোট প্লেট টাইপের, এটা ভীষণ সুন্দর। এই যে এটা ছোট ছোট প্লেট আছে, তাতেও প্রিন্ট আছে। এটাও আমাকে আমার এক দিদি দিয়েছে, সুন্দর হয়েছে। নেক্সট আর একটা, এটা কি খুলবো, ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে। না থাক, এটা আজকে খুলবো না, এটা আমি নেক্সট ভিডিওতে খুলবো। এটা ছাড়াও আর যে গিফটগুলো আছে সেগুলো নেক্সট ভিডিওতে আমি খুলবো, আনবক্স করবো। আজকে কটাই থাক, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো তারা তোমাকে সাপোর্ট করছো, এর জন্য থ্যাংক ইউ। যেহেতু নিউ চ্যানেল, তো সাবস্ক্রাইব করে দিলে একটু উৎসাহ পাবো ভিডিও করার, তো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।